এখন আমি আপনাদেরকে দেখাবো, আমাদের ওই কমেন্টটা থেকে আসছে। তো আমরা এখন ডেলিভারির জন্য বাহিরের লাইনটা দিব। এই যে ওইটা হলো আমাদের হাউস, ওই 4 ইঞ্চি পাইপটা আমরা এখানে সেট আপিং করবো। এটা হলো 4 ইঞ্চি, এটা হলো 3 ইঞ্চি। তো এই দুইটাকে এখন সংযোগ করব। সংযোগ করতে হলে আমাদের যেটা করতে হবে, এই যে এটা হলো আমাদের হাউস। তো এইখান থেকে আমরা মাটিগুলাকে খুঁজে নিব, মানে এখান থেকে মাটিগুলাকে সরিয়ে নিব। তো সরিয়ে নেওয়ার পর আমরা এখানে এটার সাথে সেট আপ করবো বা লাগাবো। তো আপনাদেরকে আমি দেখাবো যে কীভাবে এটাকে সেট আপ করি। 4 ইঞ্চি দড়টিটি ব্যবহার করব। তো দড়টির মাপ কীভাবে নেবেন এখন আপনাদেরকে দেখাবো। তো এটা হলো আমাদের ডেলিভারির পাইপ। তো কমোডের পাইপটাকে এভাবে একদম এটার সাথে লেভেলে ধরবেন। ধরার পরে আপনারা যেটা করতে হবে, এই যে এটার যে র্যাকটা দেখতে পাচ্ছেন, এই যে র্যাকটা, এই র্যাকটাকে সমতনয় করে এখান দিয়ে কেটে ফেলবেন। যেমন আমরা এখন এটাকে এখান দিয়ে কেটে ফেলবো, এটাকে একদম এই যে এই পর্যন্ত আমাদের পাইপটা ঢুকবে আর কি। তো আমাদের এটাকে কেটে ফেলতে হবে। তো এখন আমরা এটা কেটে দেখাবো আপনাদেরকে। এই আমাদের দায়িত্বটা এখন আমরা এখান দিয়ে কেটে দিব। আমি আপনাদেরকে যে দাগটা দেওয়ার পর আমি আবার দেখাই দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন একদম একুরেট আছে। তো এভাবে আপনারা এটাকে কেটে নেবেন। তো আপনাদেরকে আমি আবার একটু ভালো করে কেটে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের এটা কাটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা এটাকে আর একটু পরিষ্কার করে নিব আশেপাশে। এই যে যেমন এগুলোকে আমরা একটু পরিষ্কার করে নিব। যে সিমেন্টগুলো আছে ওগুলাকে সরিয়ে দিবেন, না হলে কিন্তু আপনার গানটা ভালো করে বসবে না। তো এটাকে একদম দেখতে পাচ্ছেন আমাদের ভিতরের সাইডটা একদম একুরেট হয়েছে, বাহিরের সাইডটাও একদম একুরেট হয়েছে। তো এই ফিটিংসগুলো এভাবে লাগানোর ট্রাই করবেন, তাহলে জিনিসটা অনেক সুন্দর দেখা যাবে। তো এখন আমরা যেটা করব সেটা হলো, আমরা এখন নিচের দিকে লাইনটি টানবো। তো নিচের দিকে লাইনটি টানতে হলে আমাদের যেটা করতে হবে, আগে মাটিগুলোকে সরাতে হবে এই জায়গা থেকে। সরিয়ে ওই যে দেখতে পাচ্ছেন ওখানে একটা ছিদ্র আছে,
এই যে ছিদ্র আছে, এই ছিদ্রটাতে দিয়ে আমরা হাউসের দিকে লাইনটা দিয়ে দিব। তো এটাতে পুরোটাই দেখানোর চেষ্টা করবো, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আমরা এখন এই পাইপটিকে মাপ নিতেছি। তো এটাকে এভাবে লম্বা করে দিয়ে দিবেন। তারপরে হলো এই যে এই জায়গায় একটি এলবো ব্যবহার করবেন। এই যে এটা হলো আমাদের এলবো। তো এই এলবোটির সাথে আমরা এখানে সংযোগ যেহেতু করব, এই যে এটাকে এভাবে ধরে নেবেন। এই যে ধরেন আপনার ঠিক আছে। তারপর আমরা যেটা করব, এটা যেহেতু একটু ভিতর দিকে যায় তার জন্য আমরা এটাকে এই পাইপটি একটু বাড়তি নিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন আমরা কতটুকু বাড়তি নিচ্ছি। সো এটা অনুমান করে একটু বাড়তি রাখলেই চলে। তো আমরা এখন এটাকে এখান দিয়ে কেটে ফেলবো। এই যে দেখতে পাচ্ছেন আমরা কতটুকু বাড়তি নিই। এই যে এই পর্যন্ত আমরা এটাকে বাড়তি নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আমাদের কাটা অলরেডি শেষ হয়ে গেছে। এখন আমরা এখানে এই ব্যান্ডটি বসাবো, এই প্লেন ব্যান্ডটি এখানে আমরা বসাবো। তো এটা দেখতে থাকুন। এখানে ভালো করে গাম দিয়ে নেবেন। এটার হালকা কিছু গামে এটা তো মেরে দিবেন, দেওয়ার চেষ্টা করবেন, এটা দিলে ভালো হয়। না দিলেও চলে, কিন্তু এটাতে যখন দিয়ে দিবেন তখন আর একটু ভালো হবে। এই যে এখন আমরা এটাকে এটার সাথে সেট আপ করে দেবো। একদম একুরেট বসে গেছে। তো এখন আমরা যেটা করব, আমরা এখন এই ট্যাঙ্কির ভিতরে, হাউসের ভিতরে পাইপটাকে ঢুকাবো। এই যে হাউসের ভিতরে আমরা পাইপটা ঢুকাচ্ছি। সো আমাদের কিন্তু স্লোপটা আর একটু করা লাগবে। এই যে আমাদের যে মাটিটা আছে এটাকে সরিয়ে দিব, না হলে কিন্তু আমাদের পাইপটা পড়বে না। তো আমরা এখন মাটিটাকে একটু ক্লিয়ার করে দিব। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে অলরেডি এই যে এই দুইটাতে ফাইবার লাইন টেনে ফেলছি। এই যে এটা হলো আমাদের ময়লা পানির, আর নিচেরটা হলো আমাদের বাথরুমের। এই যে আমাদের কাজটা অলরেডি সাকসেস হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আমরা একটা গ্যাস পাইপ দিছি। এই যে এইখানে একটা গ্যাস পাইপ দিছি, এইখানে একটা গ্যাস পাইপ দিয়ে দিছি। তো এটা হলো একটি কাউয়াল। তো এই কাউয়ালটি আপনারা অবশ্যই দিবেন, না হলে কিন্তু এখানে আপনার ময়লা ঢুকে ওই ভিতরে জাম হয়ে যাবে বা বৃষ্টির পানি পড়বে। সো যার ফলে আপনারা এটি দিতে হবে। এখানে একটি টি দেওয়ার কারণ হলো এখানে যদি ভবিষ্যতে কোনো ধরনের ময়লা আটকে যায় তখন এটা দিয়ে এটাকে ময়লাটাকে বের করে ফেলা যাবে। আর এখানে একটা এলবো দিয়ে দিছি। তারা দিয়ে দেওয়ার পরে এখানে আপনারা এখন দেখতে পাচ্ছেন আমাদের কাজটা অলরেডি হয়ে গেছে। তো এখন আমরা এই মাটি দিয়ে এটাকে বরড করে দিব। বরড করে দিলেই কিন্তু আমাদের কাজটা হয়ে যাবে। মানে বাথরুমটাকে একটা চেক দিব যে আমাদের পানিটা একুরেট হয় কি না। এখন আমরা বাথরুমের দিকে আপনাদেরকে নিয়ে যাব। তো এই হলো আমাদের বাথরুম। আমরা এই বাথরুমটাতে মূলত কাজটা করেছি। তো এটা কিভাবে এটার কাজটা করেছি এটা কিন্তু আপনাদেরকে আমি দেখাইছি। এটা হলো আপনার 3 ফুটের ভিতরে। এই যে এই সাইড থেকে এখান থেকে ওই পর্যন্ত 3 ফুটের ভিতরে আমরা এইটাকে বসাইছি। তো এটা হলো আমাদের বাথরুমের সাইড। তো এখন আমরা এখানে পানি ঢেলে আপনাদেরকে দেখিয়ে দিব যে আমাদের বাথরুমে কতটুকু কার্যকর হয়েছে বা কতটুকু পানি এই যে এখানে আছে। তো এখন এটাকে আমি দেখিয়ে দিব, আপনারা মনোযোগ সহকারে জিনিসটা দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন তো দেখতে পাচ্ছেন আমাদের বাথরুমটা অলরেডি পানি দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের পানিটা কত নিচে আছে। তো পানিটা যদি নিচে থাকে তাহলে কিন্তু ভালো হয়। তাহলে ভালো হয় কি আপনার পানিটার উপরের দিকে ময়লাটা উঠে আসে না। যদি পানি একটু উপরে থাকে তখন আপনার হয় কি ময়লাটা উপরের দিকে উঠে আসে, গন্ধ থাকে। তো এভাবেই আপনারা মূলত এই জিনিসটাকে লাগিয়ে নেবেন। আমি আপনাদেরকে কাজটা দেখিয়ে দিচ্ছি আগে কিভাবে কাজটা করেছি। ডিসক্রিপশন বক্সে আমি এটার লিঙ্কটা দিয়ে দিব যে আমরা এই 4 ইঞ্চির কাজটা কিভাবে করেছি। অবশ্যই জিনিসটা কমপ্লিটলি আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।